কিন্তু আমার হলুদ ভাগ্যে এমন যদি হলুদ পরিহাস বলে বৌমাদের বলা মাত্র সঙ্গে সঙ্গে বলল আমায়, ওরে বাবা আমরা যে আগে বিধবা নারী হয়ে কেমন করে শুভ বিবাহ দিনে এই শুভ মঙ্গলের দিনে আমরা বিধবা নারী হয়ে বেশি সজ্জিত করবো, তাই তো এত খুবই আরাম আজ মনে মনে স্থির করেছি আমি যে তার পিতা শত কষ্ট হলেও আজ সেই কষ্টকে দূর করতে হবে আমার। তাই আমি আমার বন্ধু লোখাইকে আমি নিজেই মন বেশি সচেতন করবার পরে আমি লোখাই লোখাই তুই কি ভুলে গেছিস তোর আজ শুভ পরিণয়ের দিন লোখাই? বাবা আজ আমার শুভ পরিণয়, এই শুভ পরিণয়ের দিনে আমায় কি করতে হবে? তোকে যে নতুন সাজে সজ্জিত হয়ে বর সজ্জিত হতে হবে। আজ আমি নতুন বেশে আমার অঙ্গে নতুন বস্ত্র পরিধান করেছি, আর এমন কোন বস্ত্র পরবো একবার বলো না বাবা। বেশ আমি বলবো, তুই কই বাবা তুমি সবর করে শুনে লোখাই। হয় না চলো তাহলে এমন কোন সাজনে সেজে আমায় বড় মেয়েছে মনে হবে? তোকে যে মাল্য মধুর পরিধান করতে হবে রে মাল্য মধুর। আয় তাহলে ওই মাল্য আমার গলায় পরিয়ে দেবে বাবা। লোখাই বেশ আজ আমি নিজেই তোকে বড় বেশি সচেতন করব। ওই না মাল্য পরহে বাবা লোখাই তুই কি বলে বলছিস আজ তোর শুভ বিবাহ করে নেই? এই শুভ বিবাহ দিনে এই অমঙ্গলের কথা আমি নেই লোখাই। আমি তো বলছি আমি তোর ভাই আজ মাল্য পরাইও না ও গোপিতা সদা গরুণ
মাল্য দেখে জানো বাবা, আমার এই প্রাণে যেন কান্না পায়। আজ যেন ভয় জর্জরিত হয়ে পড়ছি। আমি ওই মাল্য আমার গলায় পড়তে পারবো না বাবা। একটি কথা জানিস না লোখাই, আমি যে বড় আশা করে এসেছিলাম তোকে নিয়ে মনে সহ্য করবো, জানি না আমার ভাগ্য হবে কিনা। কিন্তু বলতো রে লোখাই, এই মালাখানা যতই তোর কাছে নিয়ে যায় ততই যেন ভয়ভীত হয়, তুই আমার কাছ থেকে দূরে সরে যাস। এমন কি দেখতে পাচ্ছি লোখাই? জানো বাবা, কেন আমি ওই মাল্য দেখে ভয়ে দূরে সরে যাই? কেন আমার এই গলায় আমি গ্রহণ করে নিতে পারছি না? ওই মাল্য ওপরে সরবে ছায়া দেখি গো একবারই বিশ্বাস করো, ওই মাল্য দেখে যেন আমার এই গলা আজ আগুনের মতো গাও গাও করে জ্বলে গেল। হয়তো আমি যদি ওই মাল্য পরে ধারি করি, আমার যেন নিঃশ্বাস, আমার যেন মরণ হবে বাবা। আমি কি কথা শুনতে চাই রে? তুই কি করে ভাবছিস লোখাই? তোর পিতা থাকতে তোরে বাল্য পরিধান করার পরে কোলাখানা কোলার মতো দাও দাও করে চলে যাবে, আর আমি তোর পিতা হয়ে ধৈর্য ধরে দেখতে পারবো রে লোখাই। যদি তোকে বাল্য ছাড়া আমি যেতে হয়, আমি তাই দিয়ে দেবো লোখাই, বিবাহ করতে। বাবা এই শিব বাবা, আজ আমি ওই মাল্য গ্রহণ করে নিতে পারিনি। এমন কোন বস্তু রয়েছে বাবা, আমায় তা দিয়ে সাজিয়ে দাও এই বরবেশ। বাল্য যদি বাপন করিস, আমার খুবই দুঃখ নিয়ে নিল। এবার আমি তোকে নিজ হস্তে আমি এই মধুখানা প্রদান করে দেব। ওই না আমি পারবো না, ওই বন্ধুরা আমার বস্তুকে পরিহার করতে। আমায় পরিয়ে দিও না বাবা ওই বন্ধু। ভাই তুমি আমি যে বড় সহ্য করতে চলেছি লোখাই। ওই মন পরায় না বিনাশনা ওই মোড় দেখিয়া ভয় লাগে ও প্রাণ আমি পূর্বেই বলেছি ওই মুকুট আমার মস্তকে পরিধান করতে পারবো না। জানো বাবা, ওই মুকুটই যদি আমি আমার মস্তকে পরিধান করি, হয়তো আমি আমি যেন প্রাণে মারা যাব। কেন জানো বাবা, আমি ওই মুকুটের উপরে শুধু সর্প দেখি বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ সর্প। আমি তো ঠিক দেখতে পাচ্ছি না শাসক। তোকে আর পরিত্যাগ করতে হবে না। অপেক্ষা কর, এই বাল্য মধুকে ধরে মাঝে ওই সর্প লুকিয়ে রয়েছে। আমি তত্ত্ব করে আমি খুঁজে নিয়েছি লোখাই। সর্প সর্প হাতানো দোষ দিয়েছি। এবার আমি আমার
লোকাই তোমার সজ্জিত করবো লোকাই এই লোকাই বাবা একটু বাবা ছেলে এই বান্ধবের উপর কিন্তু এখনো সরসর ছায়া সরসর গর্জন শুনতে না বাবা আমি কি দেখছি বাবা এই খানিকক্ষণ পূর্বে আমি এই মাল্য মুকুটের উপরে যেন এমন ভয়ঙ্কর দৃশ্য এমন সরকারি দৃশ্য আমি দেখেছিলাম এখন তো তা দেখি না বাবা তাহলে দৃষ্টি ছিল না বলে বড্ড ভয় ছিল বাবা দেখ তোর বুকুশে দিকে 4.5 নগরের প্রতিবেশী পচাবে তুলেছে রয়েছে তুই যখন বড় বেশি সচেত হবি আর হই হই করে বেঁধে তোলে আর সকলকে পর্যাপ্ত যাবে আমাদের জন্য বরযাত্রীগণ আজ চেয়ে রয়েছে আজ এই মাল্য মুকুট এই শুভ দিনে আমায় যখন গ্রহণ করে নিতে হবে বাবা বেশ বাবা বেশ ওহু চকচক নগরের মাসি মামুনি না আপনাদের কাছে আমি এমন কোনো কিছু বসতে চাইবো না সে আপনার নববন্ধু খাই আমি বড় বেশি সচেত করবার সময় সকলে উলুধ্বনি সকলে শাক বাজিয়ে লোকাইকে আশীর্বাদ করবে জয় শিব শম্ভু জয় জয় শিব শম্ভু জয় জয় শিব শম্ভু ওগো বাবা এই শুভ দিনে আমাদের শুভ পরিণয় আজ আমায় বলবে সঞ্চিত করিয়ে দিয়েছো নিজ হস্তে আজ এই যাত্রার পূর্বে আমি একটি কথা বলতে চাই বাবা বললে এমন বলতে চাস না আজ যে আমার গর্ভধারী জননী আজ জননীর কাছ থেকে আমি একবার প্রাণে ভরে আশীর্বাদ এবং বিদায় না পেলে আমি ওই জানিতে যাব না বাবা বেশ তাই আমার বাবা আমায় আজ্ঞা দাও আমি এই মুহূর্তে গিয়ে আমার জননীর কাছে গিয়ে প্রাণে ভরে আশীর্বাদটুকু নিয়ে বেশ আসি। ভাই সন্তানে যদি কুপুত্র হয় কুমাতা কখনো নয় যা আমি অনুভূতি করলাম তোর লোকাই তুই তোর গর্ভধারিণী মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসবি আমি তার আশা করছি আমি আসি বাবা বেশ জানি জয় শিব শম্ভু ওগো দেবাদিনী সব ধরনের কারণে তুমি সর্বদাই রক্ষা করো তুমি তোমার চরণ স্পর্শ না করলে এক বিন্দু জল করি না আজ করতে চাই না জননী আজ আমার পুত্র লোককে নিয়ে যেতে চলেছি বিবাহ দিতে আমায় রক্ষা করো তুই কি বলেছিস খালি উত্তরে সচেতন করতে পারবো উত্তরে
সস্তাকে প্রণাম জানিয়েছে সমুদ্রে গেলে কালি আমার চোখে তুই এবার পুত্রকে নিয়ে যাবো ও তোমরা ধীরে চলো ধীরে না জানি পুত্র রক্ষী দয়ালে আমি কোন সময় শেষ মা বাবা তুমি কোথায় মা ওগো মা আমায় দেখে তুমি অমন করে কেন চমকে গেলে মা আজকে কত সুন্দর মানিয়েছিল ভাই এই সোনা মোটর পরিধান করে বাবা কোথায় কত সুন্দর বিনা সুতার মালা পরিধান করেছি আচ্ছা কত সবাই আজ আমায় পরবেশ আমায় খুব ভালো লাগে তোমার মা সত্যি যেন পিতামহ নিজ হস্তে এই পরবেশ সজ্জিত করিয়ে দিয়েছে আজ আমার শুভ পরিণয় মা তাই তো তোমার কাছে এসেছি একবারে ছুটে প্রাণ ভরে আশীর্বাদ চাইতে আরে তোমার কাছে একবারে বিদায় চাইতে তুমি এই কথা শুনে কেন অমন করে কাঁদছো এই শুভ দিনে তুমি নয়ন জলে ফেলে তুমি কি তোমার এই কনিষ্ঠ পুত্র আজ তুমি ভালো চাও না উড়ে বিদায় দিব
মা আছে মা বলে আমি ভিক্ষা করেছি বাবা। ওগো জননী আমি মানব না বাবা, তুমি জানো না আমি চাই না আমার এই সন্তানে হারিয়ে যাবে আমার কাছ থেকে। না জানি কি চলে গেলে মা বলে ধরে মা তুমি অমন করে এই শুভ দিনে আজ তুমি কি করে বলো আজ ওই পূর্বের কথা মনে করে এই শুভ মনে নয় দিলে তুমি অমন করে কাঁদছো আর তোমার পুত্রকেও কাঁদাচ্ছ। তুমি যদি আমায় বিদায় না দাও, আমার জন্য যে পথ চেয়ে বসে রয়েছে আমার পিতা, শুধু তাই নয় রয়েছে বরযাত্রীগণ, রয়েছে উজানিবাসী। এই তো জননী তুমি একবার আমায় হাসি মুখে বিদায় দাও, আমায় হাসি মুখে বিদায় দাও, বিদায় দাও ও মা জননী। আবার যেন
যেন ফিরে আমি তোকে বিদায় দিতে পারবো না আমার বিদায় দিবে না সে মোটুকু তোকে পরিধান করে দিয়েছে আমি নিজে ভুলে দিয়ে আমার এই সামনে তুলে তোকে লুকিয়ে রাখবো বাবা তোকে আমি বিদায় দিতে পারবো না আমি তোমার পুত্র হে তোমার কিন্তু মুখ জ্বালা আমি বুঝেছি সত্যি বাবা তুমি এই মোটুক নিজ হস্তে খুলে দেবো দাঁড়াও শশা চলেছ সরেখা তুমি কি ভুলে গেছো আজ লক্ষ্মীর বিবাহ সকল বড় বড় যাত্রীরা শুধু বিদায়ের আশায় আজ নিরবে বসে রয়েছে। আর তুমি তো তার গর্ভ ধাইতে বাঁচানি তার গর্ভ ধাইতে জননী হয়ে আজ তার বিবাহ বন্ধ করে দিতে চাও তুমি শশা সারা জীবনে শুধু আমি মঙ্গল চাই কিন্তু পানি আমি মঙ্গল আজ লখাই কি বিদায় দেওয়ার পূর্বে যেন আমার ছয় পুত্রের কথা মনে পড়ি এই সমুদ্রে এই সমুদ্রায় তুমি আমার লখাই আমার ছয় পুত্রে আমার বিদায় ওই পরবর্তী দিনের কথা ভুলে গিয়ে তুমি কি পারো না কেন না তুমি কেন নারী আর একটি নারী সে আমাদের পুত্র লোকের জন্য আজ লগন ধরে বসে রয়েছে শুভ সময়ের মধ্যে যদি লোকাইকে রানী চিনি পারে তাহলে যে আরেকটি নারী লগন কষ্ট হয়ে যাবে